আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম শরীফের চার কেতলি। শরীফের চার কেতলি, এটা মডেল হচ্ছে SH EK410। লিটার হচ্ছে 1.8 লিটার। আচ্ছা, তারপরে যা যা আছে, তারপরে এই পাশে পাশে একই, ভিতরে যাই। আগে ইউজার ম্যানুয়াল, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এটা হলো ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি, যে কোনো জায়গা থেকে সার্ভিস করতে পারবেন। আর এটার কয়েল হচ্ছে গ্যারান্টি 1 বছরেই, কয়েল 1 বছরের গ্যারান্টি। আর বাকিটা হচ্ছে ওয়ারেন্টি। যদি কয়েল জায়গা তাহলে আপনি রিটার্ন পাবেন, সবই গ্যারান্টি। আর এটা 70টার ভিতরে বিশেষ আমরা যেটা জানছি দোকানদার কাছ থেকে, সেটা হচ্ছে যদি আপনার কেতলি সাধারণ কোনো সমস্যা হয় তাহলে আপনার কেতলি চেঞ্জ করে দেওয়া হবে না, ওইটা আপনার সার্ভিস করে দিবে। আর যদি কয়েলটা জায়গা, এটা কয়েলে হচ্ছে মেন, আপনারা জানেন কেতলি কয়েল থাকে, কয়েলটা হচ্ছে মেন ইলেকট্রিক কেতলির। এই ইলেকট্রিক কেতলি যদি কয়েলটা চলে যায়, সেই ক্ষেত্রে আপনি নতুন একটা ইলেকট্রিক কেতলি পাবেন। কোনোভাবে নষ্ট হয়ে যায় সেটা আপনাকে সার্ভিস করে দেওয়া হবে, আর কেতলিটা নতুন পাবেন না। আর যেই 5টা নষ্ট হয়ে যাবে সেই আপনাকে 5টা লাগিয়ে দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে, কোনো প্রকার সার্ভিস চার্জ নেওয়া হবে না। আর যেই পণ্যটা যেটা নষ্ট হয়ে যাবে, আরেকটা যেটা লাগাই দিব, সেটার দামও নিব না, এবং কি আপনার সার্ভিসে কোনো চার্জও নিব না। মানে সম্পূর্ণ ফ্রি সার্ভিস, সম্পূর্ণ ফ্রি, কারণ এটা ওয়ারেন্টি। আর গ্যারান্টিটা হচ্ছে শুধু কয়েল, যদি কয়েলটা চলে যায় তাহলে আপনি সেক্ষেত্রে নতুন একটা কেতলি পাবেন। চলেন তাহলে কেতলি দেখি। হচ্ছে কেতলির স্টান। এটা ভাই বেশিরভাগই সেম থাকে, কেতলির সাথে যে কোম্পানি হোক বেশিরভাগ সেম থাকে। প্যাকেজটা অনেক বড়, আমি বললাম যে তো কিছু না ভাই, কিছু অত কিছু না, প্যাকেজটা অনেক বড়। এটা কিন্তু আপনার ভিতরে দেখতে পারবেন, সব সময় দেখতে পারবেন পুরা গ্লাস। আপনারা ঠিক করে রেখেছেন, হিসেব করে দেখতে পাচ্ছেন।
এই জন্য অনেকেই বাড়ি তৈরির কাজটি পিছিয়ে দিচ্ছেন অথবা ভাবছেন যে কিছুটা ছোট করে একটু অল্প খরচে কীভাবে বাড়িটি তৈরি করা যায়। তবে যাদের বাজেটটি মুখ্য বিষয় তারা এখানে লেখা আছে ম্যাক্স হচ্ছে 1.8 লিটার, মাজা আছে 1.2 লিটার, আর মিনিমাম হচ্ছে 0.6 লিটার। শরীফ গ্লাস, গ্লাস বলতে ফাইবার, ভালো। অন অফ সুইচ, অন অফ। এটা অটো, এটা চা হইলে আপনার অটোমেটিক বন্ধ হবে, বন্ধ করতে হবে না। আর এটাই হচ্ছে আপনার ঢাকনা খোলার লিগা, ঢাকনাটা মোটা আছে। আর এটার ভিতরে লাইট আছে, এটার ভিতরে লাইট আছে, এটার ভিতরে আপনার লাইট জ্বলবো। যেহেতু এটা গ্লাসের মতো, স্বচ্ছ কাজ, অনেক মোটা ভাই, শক্ত ভাই। আর এটা চিকনি, এটা কি খোলা যায়? চাইলে আপনার নেটটা খুলতে পারবেন, নেটটা খোলা যায়। এই যে নেটটা খুলছি, নেটটা খোলা যায়, আবার নেটটা খুললা যায়, আবার চাইলে নেটটা লাগায়ও রাখা যায়। আপনাদের যেভাবে খুশি ওইভাবে আপনারা রাখতে পারবেন, লাগিয়েও রাখতে পারবেন, খুললেও রাখতে পারবেন। চমৎকার একটি কেটলি, চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভাই, এগুলো অনেক ভালো লাগে। কারেন্টে লাগাইলাম আমরা, এখন কারেন্টে লাইট দিলে লাইটটা জ্বলবো ভাই। এটা বেশি সময় রাখা যাবে না, এটা পানি নেই, তাই লেগে আমরা দেখাইতেছি, দেখে বন্ধ করে দিতেছি। দেও, ঠিক আছে। এটা অনেক হিট হয়ে যায়, আপনারা জানেন, পানি ছাড়া এগুলো ইউজ করা ঠিক না। তারপরও দেখা যায় নতুন, পানি দিতে পারতেছি না, তার লিগে আমরা একটু চেক করে দেখালাম আপনাদের যে লাইটটা কেমন। আপাতত আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। নেক্সট পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এটা যারা নিতে চান তাদের জন্য এটার প্রাইস 1250 টাকা। এটার দাম হচ্ছে 1250 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, যে কোনো জায়গা থেকে সার্ভিস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটার কয়েল হচ্ছে 1 বছর গ্যারান্টি, কয়েল চলে গেলে 1 বছরের মধ্যে নতুন পাবেন। এটার দাম হচ্ছে 1250 টাকা।